নমস্কার এবং ওয়েলকাম। আমি দীপঙ্কর দাস এবং আরেকটা আজকে ভিডিও নিয়ে আপনাদের সামনে। এবং আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা আমাদের কাশি রিলেটেড এবং আমাদের কাশির উপরে। অ্যাকচুয়ালি আমাদের কাশ কেন হয় বা কাশি কেন হয়, অনেকে প্রবলেমটাতে ভোগেন। দেখুন, কাশি অ্যাকচুয়ালি একটা এক ধরনের অ্যালার্জির মতো, যেটা আমাদের শরীরের মধ্যে যখন বাইরে থেকে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া বা যে কোনো জিনিস প্রভাব বিস্তার করে আমাদের শরীরের মধ্যে, যেটা শরীরের মনে হয় যে এটা শরীরের ক্ষতি করতে পারে, তখন শরীর এটাতে যে রিয়াকশান দেয় তাকে অ্যালার্জি বলা হয়। আর বাইরের কোনো ক্ষতিকারক জিনিস শরীরে প্রবেশ করলে শরীরের ভেতর থাকা আমাদের শরীরে যে মাসেল থাকে সেটা ফেটে যায় এবং সেই ফেটে গিয়ে হিস্টামাইন বার হয়। আর যখন হিস্টামাইন বার হয় তখনই একটা কাশির সৃষ্টি হয় আমাদের, এবং তখনই আমাদের কাশি হয়। ঠিক আছে, তো একটা জিনিস মনে রাখবেন, যেটা মাসেল ফাটে এবং হিস্টামাইন বার হয়, যার জন্য কাশি হয়। এবং এর ক্ষেত্রে অ্যালার্জি কাশিও কিন্তু সেমভাবেই হয়। এবার প্রশ্ন হচ্ছে, মার্কেটের সমাধান কী আছে এর কাশির? দেখুন, মার্কেটে কফ সিরাপ পাওয়া যায়, যেটা অ্যান্টি হিস্টামিন হিসেবে কাজ করে। অ্যান্টি হিস্টামিন হিসেবে কাজ করে মানে কি, এটা খালি জাস্ট ফেটে যাওয়া বা বের হওয়া যে হিস্টামিন আছে সেটাকে পরিষ্কার করে। এবং এর প্রভাবে ঘুম আসে, কারণ এর অনেকগুলোর মধ্যে অ্যালকোহল জাতীয় জিনিস থাকে, যার প্রভাবে ঘুম ঘুম ভাব আসে। আর এর মধ্যে অ্যালকোহল থাকে, আপনারা অবশ্যই জানেন। আর অ্যালকোহল আমাদের শরীরের নার্ভিং সিস্টেমকে বা সিএনএসকে অনেক ক্ষতিগ্রস্ত করে। মনে রাখবেন, মার্কেটের সমস্ত কফ সিরাপ কিন্তু ডায়াবেটিক্স সুইটেবল নয়, যার ধরুন ডাক্তার রিকমেন্ডেশন ছাড়া আপনি কোনো কিছু খাওয়া সঠিক নয় বা উচিত নয়। তো তার জন্য এটাকে আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরও অনেক সাইড এফেক্ট থাকে, তো এর জন্য মার্কেটের বিভিন্ন আইটেম আমরা চট করে নিতে পারি না। তো এর সমাধান হিসাবে কি আছে? দেখুন, এর সমাধান হিসাবে আমাদের কাছে খুব একটা মিরাক্কেল প্রোডাক্ট এবং আইটেম আমি আপনাদের রিকমেন্ড করব। সেটা হচ্ছে আমাদের এলিমেন্টস ওয়েলনেস cof-nill কফ রিলিফ ফর্মুলা। তো এটা কি করে, এটা মাসেলকে ফাটতে দেয় না। ঠিক আছে, তো মাসেল ফেটে যাওয়া মানে হিস্টামিন বার হওয়া, তো হিস্টামিনকে পরিষ্কার তো করে দিচ্ছে, বাজারে যে কফ সিরাপগুলো আছে সেটা পরিষ্কার করে দিচ্ছে, কিন্তু আরও অনেক মাসেল ফাটছে এবং আরও হিস্টামিন বার হচ্ছে। তো তার জন্য মাসেলকে ফাটতেই দেবে না আমাদের এই cof-nill। তো এটা যখন আপনি ব্যবহার করবেন, অনেক বেনিফিট এবং অনেক উপকারিতা আপনি পাবেন। কী কী উপকারিতা? যেমন এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক, তো কাজেই আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি। এর মধ্যে তুলসী দেওয়া আছে, যেটা ইমিউনিটি বাড়ায় এবং ইনফেকশন, যদি কোনো ইনফেকশনের কারণে কাশি হয় তাহলে সেই ইনফেকশনের সাথে লড়াই করে। ব্যাকটেরিয়া থেকে যদি কোনো কাশি হয় তাহলে ব্যাকটেরিয়া থেকে সুরক্ষা দেয় এবং ব্রেনকে শান্ত রাখে। ঠিক আছে, মাইন্ড কুল রাখে। এর মধ্যে বাসক দেওয়া আছে, যেটা কফকে লিকুইড করে বাইরে বার করে। মনে রাখবেন, কফনিলটা খাওয়ার পর কাশি একটু বাড়তে পারে, অনেকের মনে হতে পারে যে কাশিটা বাড়ছে, অ্যাকচুয়ালি তেমন নয়, কফটাকে ভিতর থেকে বাইরে বার করছে। এবং এর মধ্যে কুলঞ্জন ও জ্যৈষ্ঠ মধু দেওয়া আছে, ইমিউনিটি বাড়ায়, অ্যালার্জি থেকে সুরক্ষা দেয়, অনেকের গলা ব্যথা করে কাশতে কাশতে তাদের গলা ব্যথা থেকে আরাম দেয়, বুকের বিভিন্ন সমস্যার সমাধান হিসাবে কুলঞ্জন সাহায্য করে। এবং পিপলি আছে, পিপলি কী করে, ইনফেকশন থেকে কিন্তু সাহায্য করে আপনাকে রিকভারি করার জন্য। পাশাপাশি জ্বলনশীলতা কমায় এবং কফকে বাইরে বার করে, এবং এটি প্রোডাক্টের বায়ো এবিলিটি বাড়িয়ে দেয়। মানে অন্যান্য যে উপরের যে আইটেমগুলো আছে, ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, তার যে কার্যকরী ক্ষমতা সেটাকে বাড়িয়ে দেয় পিপলি। কণ্ঠকরি দেওয়া আছে, কণ্ঠকরি অ্যালার্জির জন্য খুব আলাদাভাবে কাজ করে। শ্বেত পুদিনা, যেটা গলাকে আরাম প্রদান করে এবং গলাকে ঠান্ডা রাখে। বানবসা এবং সাথী দেওয়া আছে এর মধ্যে, যেটা শ্বাস প্রশ্বাস এর উপর কাজ করবে এবং অ্যালার্জি থেকে সুরক্ষা দেবে। তো এটা সম্পূর্ণ সেফ, আপনি ব্যবহার করতে পারেন, কাকে কাকে দিতে পারেন। গলা ফুলে যাওয়া বা অনেকের টনসিল হয় তাদের ক্ষেত্রে আপনি দিতে পারেন। অ্যালার্জির সমস্যা অনেকের হয় বা অ্যালার্জিকে কাশি হয় তাদের ক্ষেত্রে দিতে পারেন। বুকে ইনফেকশন থাকার কারণেও কাশি হয় অনেকের, রাতে প্রচণ্ড কাশি হয়, অনেকে কাশতে কাশতে ঘুমোতে পারেন না, তাদের ক্ষেত্রে আপনি এই আইটেমটা খুব উপকার দিতে পারেন। শুকনো কাশি হচ্ছে খুসখুসে কাশি যেটাকে বলা হয়, তার জন্য দিতে পারেন। বুকে অ্যালার্জি হয় এবং শ্বাস প্রশ্বাসে প্রচণ্ড প্রবলেম হয়, তাদের ক্ষেত্রেও আপনি এটাকে ব্যবহার করাতে পারবেন। এবং বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য কিন্তু আপনি এটাকে দিতে পারেন। ঠিক আছে, এবং আরেকটা জিনিস যেটা মনে রাখবেন সেটা হচ্ছে, ডায়াবেটিক্স রোগীকে কিন্তু এই cof-nillটা দেওয়া যাবে, আপনারা দিতে পারেন। এটা ডায়াবেটিক্স সুইটেবল, 5 বছরের উপরের বাচ্চাদের আপনি সবাইকে ইউজ করাতে পারবেন। এবং এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং সম্পূর্ণ সুরক্ষিত, একটা 100% সুরক্ষিত একটা আইটেম।
আর টিউবারকিউলোসিস বা টিবি এবং নিউমোনিয়ার ক্ষেত্রে যাদের কাশি হয় তাদের ক্ষেত্রে আপনারা একটু আমার সঙ্গে রিকমেন্ড করে তারপর দিতে পারবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা একটু সতর্কতা অবলম্বন করে আপনি অবশ্যই ব্যবহার করবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী যে নেক্সট আমার ভিডিও সেটা আপনার কাছে অবশ্যই গিয়ে পৌঁছবে। তো খাওয়ার যেটা নিয়ম সেটা সকালে খাওয়ার পর 2 চামচ দিবেন, রাতে খাওয়ার পর 2 চামচ আপনারা দেবেন। আর যাদের ক্ষেত্রে বেশি কাশি হয় তাহলে তাদের ক্ষেত্রে 8 ঘন্টা পর পর আপনি 2 চামচ দিতে পারেন, ঠিক আছে। তবে রেগুলারলি নয়, অবশ্যই কাশিটা না কমা পর্যন্ত, ঠিক আছে, আপনি ইউজ এখানে করতে পারেন। তো চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনি কোয়েশ্চেন করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো থ্যাংক ইউ সবাইকে লাস্ট অব্দি সঙ্গ দেওয়ার জন্য।